হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। ভালোই থাকেন। নিয়ে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আধুনিক পদ্ধতিতে ছাগল পালন পদ্ধতি ও প্রশিক্ষণ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা জানবো কিভাবে আধুনিক পদ্ধতিতে ছাগল পালন পদ্ধতি ও প্রশিক্ষণ করা যায় সে সম্পর্কে। তো চলুন দেরি না করে ছাগল পালন পদ্ধতি তথ্য জেনে আসি। বাংলাদেশের ছাগল অন্যতম গৃহপালিত ও শান্তশিষ্ট একটি প্রাণী। ছাগল সাধারণত সব ধরনের খাদ্য সামগ্রী খেয়ে জীবন ধারণ করতে পারে। একটি ছাগল সর্বপ্রথম 7 থেকে 8 মাসে বাচ্চা ধারণ ক্ষমতা অর্জন করে থাকে। এটি একবার 2 থেকে 4টি বাচ্চা দেয়। একটি খাসি ছাগল 12 থেকে 15 মাসের মধ্যে 15 থেকে 20 কেজি হয়ে থাকে। এর গোশত অনেক সুস্বাদু। এই গোশতের দাম অন্য গোশত থেকে অনেক বেশি। ছাগল বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পশু সম্পদ। আমাদের দেশে দারিদ্র্যের আয়ের অন্যতম উৎস ছাগল। বাংলাদেশে বেকার সমস্যা ও দারিদ্র্য হ্রাস করতে ছাগল অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এদেশে ছাগল পালন করে যে আয় আসে তা অধিকাংশ আয় আয় ব্ল্যাক বেঙ্গল ছাগলের থেকে আসে। ছাগল চাষ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে ছাগলের পরিচর্যা ও সঠিক পরিকল্পনা সম্পর্কে জানতে হবে। সবকিছুতেই যেমন লাভ আছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে লোকসানের পাল্লাটাও আছে। ছাগল চাষ করতে হলে আপনাকে পরিকল্পনা করে কাজ করতে হবে, তাহলে লসের সংখ্যা কম থাকবে ইনশাল্লাহ। আসুন জেনে আসি ছাগল চাষ ও উন্নত জাতের ছাগল পরিচিতি সম্পর্কে। এটি বর্তমানে সবচেয়ে বেশি লাভজনক একটি ব্যবসা। আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল ও উন্নত জাতের ছাগল পালন করুন এবং মাসে কমপক্ষে 1000 টাকা উপার্জন করুন। আপনি বেশ করে পালন করুন, এতে আপনি আপনার পাশের দারিদ্র বেকার যুবকদের চাকরি দিন এবং ছাগল পালনের প্রশিক্ষণ প্রদান ও এর মাধ্যমে আপনি দেশের বেকারত্ব কমাতে পারেন। প্রচলিত পদ্ধতিতে ছাগল পালন। গ্রামে ছাগলকে মাঠে, বাগানে, রাস্তার পাশে বেড়ে ও ছেড়ে দিয়ে পালন করা হয়। সাধারণত ছাগলকে বাড়ি থেকে কোনো বাড়তি খাদ্য সরবরাহ করতে হয় না। কৃষক বর্ষাকালে বিভিন্ন গাছের পাতা কেটে ছাগলকে খেতে দেয়। রাতে ছাগলকে নিজেদের থাকার ঘর বা অন্য কোনো ঘরে আশ্রয় দেয়। বাণিজ্যিক উদ্দেশ্যে ছাগল পালনের জন্য বিজ্ঞানভিত্তিক পদ্ধতি অনুসরণ করতে হবে। এতে ছাগলের বাসস্থান, খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেওয়া হয়। বৈজ্ঞানিক উপায়ে আবদ্ধ ও অর্ধ আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করা হয়। যাদের চারণভূমি বা বাঁধের জন্য কোনো জমি নেই, সেখানে আবদ্ধ পদ্ধতিতে ছাগল চাষ করা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।